ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শুভম XYZ। আমার নাম শুভম। আজকে আমাদের সাথে এসেছি, এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। চলুন এবার আমাদের সঙ্গে দেখা হচ্ছে স্টুডিওতে। হ্যালো গাইস, এই লাইটটাকে আমরা দেখতে পাচ্ছেন প্রতি বছর কালী পুজোর সময় বা দীপাবলিতে সবাই এটা ইউজ করে। এই লাইটটা দাম থেকে 200 থেকে 230 টাকা। এই লাইটটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এই লাইটটাকে আজকে আমরা রিপেয়ার করবো। এই লাইটটার নাম হচ্ছে কালারফুল রোটেটিং LED ল্যাম্প। এটা ফক্সান থেকে এসছে। ভিতর থেকে দেখাচ্ছি লাইটটা কীরকম। দেখুন গাইস, এটা আমরা খুলে ফেলেছি। এই লাইটটা এখন খারাপ হয়ে গেছে। এই লাইটটাকে আমি রিপেয়ার করবো আর আপনাদেরকে দেখাবো কী কী উপকরণ লেগেছে। সামান্য উপকরণই লেগেছে। দেখুন গাইস, আজকের উপকরণ যেমন একটা মাল্টিমিটার লাগবে, তারপর একটা সেল টেপ আর ব্ল্যাক টেপ, কিছুটা তার এরকম, একটা ভোল্টেজ রেগুলেটর আইসি, আবার 2 রকমের স্ক্রুড্রাইভার, আর রেজিস্ট্যান্স লাগবে। এই রেজিস্ট্যান্সগুলো 300 ml, হিটসিং, নাট বল্টু, কাঁচি আর কাটার লাগবে, আরও কিছুটা তার লাগবে। 2 রকমের 2-3 কালারে LED ইউজ করবো আমরা। এইটা হচ্ছে গোলাপি রঙের, আর এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে একটা লাল আর একটা কমলা। 4 রকমের LED আমরা ইউজ করবো আজকের প্রজেক্টে। এই দুটো লাইট ইলেকট্রিকের যে কোনো দোকান থেকে পাওয়া যাবে, আর এই রেজিস্ট্যান্সও পাওয়া যাবে দোকান থেকে। একটা দাম 1 টাকা কি 2 টাকা করে পড়বে। এই দুটো লাইট 12 ভোল্টের লাইট। এই লাইটগুলো রাইস থেকে খোলা হয়েছে। এইটাও রাইস থেকে খোলা হয়েছে। প্রতিদিনে বাড়িতেই রাইস থেকে লাইট সংগ্রহ করে নেবো। এবার আমরা এই লাইটটিকে স্ক্রু ড্রাইভারের মাধ্যমে খুলবো। খোলার জন্য আমি এই স্ক্রু ড্রাইভারটাকে নিয়েছি। এরকম দেখতে স্ক্রু ড্রাইভারটা। আস্তে আস্তে খুলতে হবে, চিপে তাহলে এই ডাইমেনশনের প্লাস্টিকটা ভেঙে যাবে। আস্তে আস্তে খুলে নিচ্ছে। আগে এটা খুলেছি, তো আমি লাইটটা ফেলে দিয়েছি। এটা খুলে নেবো। দেখুন গাইস, একটি 5 ভোল্টের গিয়ার মোটর রয়েছে। গিয়ার মোটর মানে লাইট প্রোটেক্ট করে। চলতে 5 ভোল্ট লাগে, কিন্তু আমরা 12 ভোল্ট দেবো। এটাকে তাই ভোল্টেজ রেগুলেট করতে হবে। তাই আমরা এই রেগুলেটর এই আইসিটির মাধ্যমে আমরা 12 ভোল্টটাকে 5 ভোল্টে কনভার্ট করবো। আর একটা রেজিস্ট্যান্সও লাগবে। এই যে এই 2 রকম যে এলইডিগুলো আছে, রেজিস্ট্যান্সে লাগাতে হবে। এটাও 3 ভোল্টে চলে, কিন্তু আমরা এটাকে 12 ভোল্ট করবো। তো রেজিস্ট্যান্স লাগাতে হবে। রেজিস্ট্যান্স না লাগালে লাইটটা পড়ে যাবে। আর এটাও 5 ভোল্টে চলে, এটাকে আমরা 12 ভোল্ট করবো। 12 ভোল্ট দিলে মোটরটা খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে একটা গিয়ার মোটর। লাইটের সাথে ফিটিং করতে পারি। লাইটগুলো কোন জায়গায় লাগাতে হবে সেটা আমরা দেখাবো। এই যে এলইডিগুলো আছে, এর মধ্যে একটা বড় পিন আছে, একটা ছোটো পিন আছে। যে বড় পিনটি রয়েছে সেটা হচ্ছে প্লাস, ছোটো পিনটি রয়েছে হচ্ছে মাইনাস। আর যে কাটা অংশটি রয়েছে এটা আমরা মাইনাসের দিকে দেবো, মানে ছোটো পিনটায়। পিনটা প্রথমে এরকম করে দেবো, তারপরে এই যে এটা আছে এরকম জায়গায় রাখবো, তারপরে আমরা পিছিয়ে দেবো।
তার মতো নিয়েছি, সেটাকে এবার আমরা পিছিয়ে দেবো। এটা হয়ে গেল মাইনাস। আমরা এই নকটার সঙ্গে এবার আমরা মিলে দেবো। পারফেক্ট করবো এর মধ্যে। এরকম করে একটা বার কানেকশন করা হবে। এরকমই আর একটাতে এই পার্টটায় আমরা কাটটা কানেকশন করবো, কানেকশন করছি এবার। দেখুন গাইস, এই তারটা হয়ে গেল মাইনাস আর এই তারটা হয়ে গেল প্লাস। এবার এটা 12 ভোল্টে এখন চলবে। এবার যে এই দুটো যে 12 ভোল্টের যে লাইটগুলো আছে, এই লাইটটা একটা গোলাপি রঙের লাইট আছে, এটাকে আমরা এই দুটো লাইটকে একসঙ্গে কানেকশন করবো। তাতে আমরা যেতে লাগাতে পারি আর একসঙ্গে চালাতে পারি। এই ল্যাম্পটার সাথে আর একটা গোলাপি রঙের ল্যাম্পটার কানেকশন হবে, যেটা দুটোই 12 ভোল্টে। আর এই যে এটা হচ্ছে একটা 5 ভোল্টের মোটর। এই মোটরটাকে 5 ভোল্ট দিতে হবে, 5 ভোল্টের বেশি দিলে এটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা ইউজ করবো। তবে এটার মধ্যে আবার প্লাস দিতে হবে, এটা মাইনাস দিতে হবে, আর এটা প্লাস বেরোবে। এখানে 12 ভোল্ট দিলে এটাতে 5 ভোল্ট বেরোবে। এটাও কানেকশন করে দেখাচ্ছি। লাগানো হয়ে গেছে, ভালো করে লাগাতে হবে। লাগালে এটা খারাপ হয়ে যায়, তখন এটা ওয়ার্ক করবে না, কাজ করবে না, তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। আর এটার দাম হচ্ছে 15 টাকা। এবার আমি রেস্টুরেন্টে ফিটিং করে দেবো, তার জন্য আগে এইগুলো লাগাতে হবে। তারপরে যে নাটগুলো আর নাট আর বোল্টগুলো আছে সেগুলোকে টাইট করতে হবে। কেটে এর মাপের বানাতে হবে, যাতে ল্যাম্পটা ফিট করা যায়। কাটার পর দেখা হচ্ছে। এবার গাইস দেখুন, ছোট ছোট পিস কাটা হয়ে গেছে। এই পিসগুলোকে আমরা এর মধ্যে লাগাবো আর এলইডিগুলোকে ফিক্স করবো, এর মধ্যে কালেকশন করবো। এবার গ্লু গানটা গরম হতে, গ্লু গানটা খুব গরম হয়ে গেছে। এখন আমরা প্রথমে
আমরা এই রেডিকে নেবো, এই রেডি ফিক্স করবো। তার আগে এটাকে গ্রিন লেভেলে করে দেবো। এটুকু গাইজ করতে হবে। লাইটটা এরকম এটা ছেড়ে ধরতে হবে, তবে একটু বলে আঠা দিতে হবে। লাগানো হয়ে গেছে সবই, তার সাথে এইটাও লাগিয়ে নিয়েছি এই সার্কিটটাকে, যাতে আমাদের ছোটো হয়। আর এগুলোকে আবার কানেকশন করবো বলে আমি। তার আগে আমি মোটরের তারগুলোকে বড় করবো, বড় করে তারপর কানেকশন করবো। লাইটগুলো কানেকশন হয়ে গেছে, তার আগে দেখাবো লাইটগুলো কিরকমভাবে চলছে। লাইটগুলো আমরা টেস্ট করবো। আমরা এই প্লাস মাইনাস আছে, মাইনাসে দিলাম। দেখুন গাইস, আমার লাইটটা জ্বলছে না, ঠিক আছে লাইটটা। প্লাস টার্মিনাল আমরা যে ল্যাম্পের যে প্লাস দিয়েছি, মাইনাস দিচ্ছি আমরা, এইটা হচ্ছে মাইনাস টার্মিনাল, এই মাইনাস টার্মিনাল আমরা দিয়েছি। এবার মোটরে তাদের কানেকশন দেবো। কানেকশন করে আমরা দেখাচ্ছি। ওইখানে দেখতে পাচ্ছি লাল তারটা, কালো লাল তারটা হচ্ছে প্লাস, কালো তারটা হচ্ছে মাইনাস। এবার লাইটের সঙ্গে কানেকশন করে দেবো। এবার লাইট রয়েছে, এই লাল হচ্ছে, এই তারটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস। কানেকশন করে দেখাচ্ছি। টেপ দিয়ে করবো। আর এবার মোটরে তারা কানেকশন করে দেখাচ্ছি আমাদেরকে। দেখুন গেছে, আমরা এইভাবে ব্ল্যাক টেপটাকে দিয়ে টেপ করে এটাকে মুড়ে দেবো আগে এই আমার তারের ওয়াইডিং থেকে। যাতে শর্ট সার্কিট না হয়, 12 ভোল্ট লাইন আসবে। অসুবিধা কিছু নেই, এটা মানে আঠা দেওয়া হয়ে গেছে। এবার আমরা মোটর কানেকশন করে তবে একসাথে ফিট করে একবারে চালিয়ে দেখাচ্ছি। আর একটা দিচ্ছি সবার বাড়িতেই থাকে সেটটা বক্সের চার্জারটা হয়, আমরা সেই চার্জার ইউজ করতে পারি। কারো বাড়িতে পুরো থাকে, সেই পুরো ইউজ করতে পারি চার্জারের তার কেটে। তাহলে একটা এখন কর্ডটা করেছি, কর্ড লাগিয়ে সেই চার্জার থেকে ব্যবহার করা যেতে পারে। আমরা ফিটিং করে আমরা দেখাবো কিরকম যখন চলে দেখতে কেমন লাগে। তারপর দেখে লাগানো দরকার, প্লাসে প্লাস আর মাইনাসে মাইনাস, নাহলে এইটা ডিভাইসগুলো খারাপ হয়ে যেতে থাকে। একটু ডিভাইসই কানেকশনের সময় আমাদের ঠিক করতে হবে। এখন আমার চিন্তা ভালো রাখতে হবে, ভালো করে দেখতে হবে।
চলছে, খালি আমি সুইচটা খালি অন করবো, দেখুন দেখুন কেমন দেখতে লাগছে এটাকে। দেখতে পাচ্ছেন যে হালকা অন্ধকার হচ্ছে, পুরো অন্ধকার নেই এটা। আর এটা ছাদে রাখলে দেখতে বেশি সুন্দর লাগে। দেখুন লুকটা কেমন দেখতে লাগছে, আর এটা এইভাবে রোটেট করতে থাকে সবসময়তেই। হ্যালো গাইস, আমাদের ভিডিওটা দেখলেন, সেটা হচ্ছে রুটিং এলইডি ল্যাম্প আমরা রিপেয়ার করে দেখলাম। এটা ছিল আমাদের ফার্স্ট ভিডিও। আমরা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওতে যদি 50টা লাইক টার্গেট আমাদের পূরণ হয়, যে আমার যে স্টুডিওটা আছে, স্টুডিওটা আপনাদেরকে দেখাবো। স্টুডিওটা নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। বাই।